চন্দ্রয়ান-3 আদিত্য L1 এবং তারপরে আরও একটি নতুন কীর্তি। নাসাকে টেক্কা দেওয়ার পথে ইসরো তার নিজস্ব পারমাণবিক রকেট তৈরি করতে চলেছে। শুধু চাঁদ নয়, পুরো মহাবিশ্ব হবে এর হাতের মুঠোয়। হ্যাঁ বন্ধুরা, ভারতের নিজস্ব পারমাণবিক রকেট। শুধু চাঁদ বা মঙ্গল গ্রহে নয়, এবার ইউরেনাস এমনকি নেপচুনেও পৌঁছানো যাবে। এই রকেটের বিশেষত্ব কী এবং এটি কিভাবে কাজ করবে? আজকের ভিডিওতে আপনি তা সমস্ত কিছু জানতে পারবেন। ইসরোর এই নতুন প্রকল্প সম্পর্কে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার ভারত তার নিজস্ব পারমাণবিক রকেট তৈরি করছে। হ্যাঁ বন্ধুরা, আপনি নিশ্চয়ই PSLV, GSLV রকেটের নাম শুনেছেন। চন্দ্রয়ান-3 লঞ্চের জন্য LVM-3 রকেট ব্যবহার করা হয়েছিল এবং এই আদিত্য-1কে PSLV-C57 রকেট দিয়ে লঞ্চ করা হয়েছিল। এগুলো সবই সলিড প্রোপেল্যান্ট বা লিকুইড প্রোপেল্যান্ট ভিত্তিক রকেট, অর্থাৎ এগুলোতে লিমিটেড জ্বালানি থাকে। কিন্তু এগুলোর সাথে একটা সমস্যা আছে যে তারা একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত যেতে পারে। এগুলোর ভিতরে সীমিত জ্বালানি থাকে এবং যখন জ্বালানি ফুরিয়ে যায়, এগুলোকে রকেট থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কিন্তু এখন ইসরো যে রকেটটি তৈরি করতে চলেছে সেটি হল পারমাণবিক রকেট, যা অনেক দূরত্ব অতিক্রম করতে পারবে। আপনি নাসার ভয়েজার মহাকাশযানের কথা শুনেছেন নিশ্চয়ই। এটি 1977 সালে পৃথিবী থেকে লঞ্চ করা হয়েছিল এবং আজ এটি সৌরজগৎ অতিক্রম করে মহাকাশে পৌঁছেছে। ভয়েজার 1 এখন পৃথিবী থেকে 15 বিলিয়ন মাইল দূরে, অর্থাৎ প্রায় 24 বিলিয়ন কিলোমিটার দূরে। কিন্তু আপনি কি কখনো ভাবেছেন কিভাবে এই মহাকাশযানটি এতদিন একটানা কাজ করছে? কেন আজ পর্যন্ত এর জ্বালানি শেষ হয়নি? এর উত্তর হল পারমাণবিক শক্তি। এর ভিতরে একটি ছোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যা বিদ্যুৎ উৎপাদন করে চলছে। অর্থাৎ যদি আপনাকে মহাকাশে দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে হয়, তাহলে আপনাকে কঠিন বা তরল প্রোপেল্যান্টের পরিবর্তে পারমাণবিক শক্তি ব্যবহার করতে হবে। এবং সেই কারণেই ভারত এই দিকে ক্রমাগত কাজ করছে, কারণ এটি করে আমরা গবেষণা করতে পারি। এমনকি দূরবর্তী গ্রহেও আমরা তাদের অন্বেষণ করতে পারি। এতে সময় এবং অর্থ সাশ্রয় হবে। সামগ্রিকভাবে এই প্রকল্পটি আমাদের দেশকে মহাকাশ প্রতিযোগিতার রাজা করে তুলতে পারে।